হাই ফ্রেন্ড, আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখুন, খুব অল্প সময়ের মধ্যে মোচার ঘন্ট কিভাবে বানানো যায়। তো দেখুন আমি কিভাবে বানিয়েছি, কত সুন্দর হয়েছে মোচার ঘন্ট। আপনারাও এভাবে বানাবেন। প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন মোচার ঘন্ট আমি কিভাবে বানাই। তো ছাড়িয়ে নিয়েছি মোচাগুলো। তো দুটো আলু নিয়েছি। তো আমি এই মোচার ঘন্টগুলো কেটে নেব। তো দেখুন আমি কেটে নিয়েছি। এরপর আমি ফ্রেশ করে ধুয়ে নেব, খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। তো আমি একটা প্রেসার কুকারে ছোলার ডাল অল্প কিছুক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এইগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, এই জন্য প্রেসার কুকারে দিয়ে দিলাম। তো আমি কিছু পরিমাণে হলুদ দিয়ে দিলাম, হলুদ আর লবণের সঙ্গে দিয়ে আমি একটা সিটি মেরে সেদ্ধ করে নেব। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, এই জন্য আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছিলাম। তো আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে দিলাম। তো দেখুন, তো আমি রসুন আদা শিলনোড়ায় নিয়ে নিয়েছি, শিলের মধ্যে আমি বেটে নেব। তো আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, একটা লঙ্কা চিড়ে নিয়েছি। তো এখানে আছে ফোড়নের জন্য এলাচ, লং আর দারুচিনি। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ কিছুটা, 1 চামচ পরিমাণ, অল্প কিছু পরিমাণে জিরে আর অল্প পরিমাণে ধনা গুঁড়ো আর অল্প সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো এগুলো আমি একটা পেস্ট বানিয়ে নেওয়ার জন্য জল ঢেলে পেস্টটা বানিয়ে নিলাম। তো অল্প কিছুক্ষণের জন্য এটা ভিজানো থাকবে। তো এদিকে আমি একটা কড়ার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো আমার কড়াইটা দেখুন গরম হয়ে গিয়েছে। তো ওর মধ্যে আমি একটা তেজপাতা টুকরো করে 2 টুকরো করে কেটে ছিঁড়ে দিয়ে দিলাম। তো ফোড়নটা ওর মধ্যেই দিয়ে দিলাম, আর কেটে রাখা লঙ্কা ওটাও দিয়ে দিলাম। এরপর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা করে ভাজতে থাকবো। তারপর দেখুন ওর মধ্যে আদা রসুন পেঁয়াজটাও দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজটা আমার বাটা হয়ে গেলে আমি ওর মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। তো পেস্টটা ঢেলে দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে আমি মশলাটা কষিয়ে নেব। তো দেখুন চারপাশে তেল ছেড়ে আসছে, যতক্ষণ এইভাবে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। তো তেল ছেড়ে আসলে জানবেন মশলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখুন আমি প্রেসার কুকারে ঢাকা খুলে নিয়েছি, কত সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এগুলো দেখুন। তো দেখুন আলুগুলো এইভাবে কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলাটা আমার কষা হয়ে গিয়েছে। তো আমি মোচাগুলো ওর মধ্যে ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তো দেখুন আলুগুলো ওর মধ্যে ভেঙে ভেঙে দেব। তো দেখুন কত সুন্দর আমার কষানো হয়েছে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমি জানি না। তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকা আইকন বেলটি ক্লিক করবেন। তো দেখুন কিভাবে আমি বানালাম। প্লিজ আমার চ্যানেলটি যদি আপনাদের এই রেসিপি ভালো লাগে তো একটা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। তো খুব সহজ পদ্ধতিতে আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। তো আমি অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলে খুব ভালো টেস্টি হয়, এই জন্য ঘি দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, ঘি দিয়েই ছড়িয়ে ছিটিয়ে আমি নেড়ে নেব। তো তারপরে হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখুন। প্লিজ আপনারাও আমার সঙ্গে থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
চলুন পরের ভিডিওতে দেখা যাবে। টাটা বাই।